ইউনিভোকাল ক্লিয়ার, ইউনিভোকাল অর্থ স্পষ্ট, ক্লিয়ার অর্থ স্পষ্ট, এই দুটি ওয়ার্ড সিনোনিম। এদের সিমিলার পেয়ার হবে ফ্রিস্কি প্লেফুল। ফ্রিস্কি অর্থ প্রাণবন্ত অথবা চনমনে, প্লেফুল অর্থ চনমনে প্রাণবন্ত। অ্যালিভিয়েট অ্যাগ্রিভেট, অ্যালিভিয়েট অর্থ প্রশমিত করা, অ্যাগ্রিভেট অর্থ বৃদ্ধি করা, এই দুটি ওয়ার্ড অ্যান্টোনিম। এদের সিমিলার পেয়ার হবে ইলাস্টিক রিজিড। ইলাস্টিক অর্থ স্থিতিস্থাপক, রিজিড অর্থ দৃঢ় অথবা কঠিন। এসকুইন্ট আইস, এসকুইন্ট অর্থ টেরা দৃষ্টি, আইস অর্থ চোখ, চোখের ত্রুটি হচ্ছে এসকুইন্ট অথবা টেরা দৃষ্টি। এদের সিমিলার পেয়ার হবে লিম্প লিম্পস, লিম্পস অর্থ পা, লিম্প অর্থ খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা, পায়ের প্রতিবন্ধী রূপ হচ্ছে লিম্পস, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা। সাইনোশিওর ব্রিলিয়ান্ট, সাইনোশিওর অর্থ আকর্ষণীয়, ব্রিলিয়ান্ট অর্থ বুদ্ধিমত্তা। এর সিমিলার পেয়ার হবে ম্যাগনেট অ্যাট্রাকটিভ, ম্যাগনেট অর্থ চুম্বক অথবা আকর্ষণ করতে পারে এরকম কোন বস্তু, অ্যাট্রাকটিভ অর্থ আকর্ষণীয়। নিউমারেটর ডিনোমিনেটর, নিউমারেটর অর্থ লব, ডিনোমিনেটর অর্থ হর। এদের সিমিলার পেয়ার হবে ডিভিডেন্ট ডিভাইজর, ডিভিডেন্ট অর্থ ভাজ্য, ডিভাইজর অর্থ ভাজক। নয়সাম গার্বেজ, নয়সাম অর্থ দুর্গন্ধ, গার্বেজ অর্থ আবর্জনা। এর সিমিলার পেয়ার হবে ফ্রাগ্রেন্ট ইনসেন্স, ফ্রাগ্রেন্ট অর্থ সুগন্ধ, ইনসেন্স অর্থ ধূপ বা ধুনো। আবর্জনা থেকে যেমন দুর্গন্ধ তৈরি হয়, তেমনি ধূপ ধুনো ছড়ালে সুগন্ধ তৈরি হয়। নোটেবল নোটেরিয়াস, নোটেবল অর্থ বিখ্যাত, নোটেরিয়াস অর্থ কুখ্যাত, এই দুটি ওয়ার্ড অ্যান্টোনিম। এর সিমিলার পেয়ার হবে ফিলেন্থ্রোপিক মিজারলি, ফিলেন্থ্রোপিক অর্থ বিশ্বপ্রেমী, মিজারলি অর্থ কৃপণ, এই দুটি ওয়ার্ডও অ্যান্টোনিম। অ্যাপোস্টেট রিলিজিয়ন, রিলিজিয়ন অর্থ ধর্ম, অ্যাপোস্টেট অর্থ ধর্মত্যাগী, যে নিজ ধর্ম ত্যাগ করেছে এরকম মানুষ। এর সিমিলার পেয়ার হবে ট্রেইটর কান্ট্রি, কান্ট্রি অর্থ দেশ, ট্রেইটর অর্থ দেশদ্রোহী। স্যাম্পল ইউনিভার্স, ইউনিভার্স অর্থ বিশাল কিছু, এর সবচেয়ে ক্ষুদ্র একক হচ্ছে স্যাম্পল। এর সিমিলার পেয়ার হবে ইন্ডিভিজুয়াল পপুলেশন, পপুলেশন হচ্ছে সমগ্র জনসংখ্যা বা জনগোষ্ঠী, এর সবচেয়ে ক্ষুদ্র একক হল ইন্ডিভিজুয়াল ব্যক্তি। আর্নেস্ট ইমোরাল, আর্নেস্ট অর্থ সৎ ব্যক্তি অথবা আন্তরিক ব্যক্তি, ইমোরাল অর্থ অসৎ। এর সিমিলার পেয়ার হবে রেস্ট্রেন্ট ওয়ান্টন, রেস্ট্রেন্ট অর্থ সংযমী অথবা সৎ ব্যক্তি, ওয়ান্টন অর্থ অসৎ।